রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন আমার উপর 200 বার দুরূদ পড়বে, আল্লাহ তাকে 200 বছরের গুনাহ মাফ করে দেবেন। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি রোমা আফরিন চলে আসলাম তোমাদের মাঝে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। আর এই তো পরিপাটি ঘরটা গুছানো, দেখো তার মধ্যেও কিন্তু কিছু ট্রিক্স থেকেই যায়। এই তো আমার এই যে পিলো কাভারের মধ্যে কি রেখেছি দেখিয়ে দিচ্ছি ফার্স্ট লুকেই, দেখো। আর যেহেতু টিপস আকারে সব শেয়ার করছি, তো শর্টকাটই দেখাবো, ইনশাল্লাহ তোমাদের কেউ উপকার তো অবশ্যই হবে। আর এই দেখো, আমি কিন্তু যেহেতু শীতের দিন, আমি শীতের সময় এই কাজগুলি আর কি করে থাকি। শীত না, সবসময় আমার, যেহেতু আমি একটু ঠান্ডার রুগী, তো এখানে আমার একটা স্প্রে, একটা প্লাস ঔষধ, প্লাস হচ্ছে আমার মুভ রাখা লাগে, আমার নূরেরও স্প্রেটা লাগে। ঠান্ডার মধ্যে দেখা যায় যখন তখন বাতাসে নাকটা আটকে যায়, যেহেতু ফ্যানটাও ছাড়া লাগে স্প্রে, কারণ আমার ঠান্ডা, আমার বডির অনেক গরম। তো একটা মাস্কও রাখি, আর ইয়ারবাডটা রাখি, কখন যদি মনে করো সাউন্ডটা শুনতে অনেক সময় আমার বরেরও লাগে, অনেক সময় আমারও লাগে। আর একটা ইয়ারফোন তো সবসময় এখানে থাকে, আর যেহেতু ইয়ারবাড দুইজনের দুইটা আছে, তো আমারটা আমি সবসময় এখানেই রাখি। ও অনেক সময় আর কি ভুলে কি করে দোকানে বা আশেপাশে রেখে এসে পড়ে, তো আমি এভাবে কিন্তু গুছিয়ে রেখে দিই। সময় কিন্তু এই বালিশটা আমার সাথেই থাকে, সবসময় হাতের বা পায়ের কাছেই থাকে, যার কারণে কিন্তু ঘুম থেকে একবার শুয়ে পড়লে কিন্তু আর উঠতে মন চায় না। আশা করি এই ট্রিক্সটা তোমাদের কাজে লাগবে। দ্বিতীয় ট্রিক্সটা হচ্ছে ফ্রেন্ড, দেখো এখানে কিন্তু একটা মোজা নিয়েছি, ওয়েটলেস মোজা। একটা মোজা হারিয়ে গেছে ছেলের, তো এরকম অনেক কাজেই আমরা ব্যবহার করে থাকি। তো এই যে সাবানগুলি, অনেক সাবান কিন্তু জমিয়েছে, আমি জমিয়েছিলাম, দেখিয়েছিলাম একবার একটা ভিডিওতে। তো এই সাবানগুলো একটু গুঁড়া করে নিচ্ছি, ছোটো ছোটো করে রাখলে একটু সুবিধা হয়, আর যেহেতু ছোটো মোজা, তো এইভাবে আমি এই সাবানটাকে এই মোজার মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এটাকে আমি একটা ছোট্ট একটা গিট দিয়ে নিব। আর এই মোজার যে কত কামাল আমরা তো জানি, ঝাড়ুতে দেই, এটাতে সেটাতে কত কিছু, জাস্ট তুমি এইভাবে দিয়ে আর এটাকে ছোট্ট একটা গিট দিয়ে দিব। দেন তোমরা কিন্তু এরপরে এটা দিয়ে অনেক কাজ করতে হবে, বিশ্বাস করে। এটা সাবানের কিন্তু অপচয়টাও কম হয়, যেহেতু এটা মোজা আর এটা হচ্ছে তোমার একটু উলের, তো পানিটা কিন্তু সোপ করে নিতে এটা বেশি সময় নেয় না, আর সাবানটা গলে বা নষ্ট হয়ে পড়েও যায় না, এই চান্সটা থাকে না। এই দেখো, আমি এখন একটা বাটিতে একটু সামান্য পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এখন মোজাটা একটু ভিজিয়ে রাখবো, জাস্ট 1 মিনিট বা 2 মিনিট রাখলে হবে, কারণ এটা সাবানটা অনেক দিন শুকনো ড্রাই হয়ে গেছে, তো ভিজানোর জন্য একটু সফট করতেই হবে। তারপর হচ্ছে তুমি এটা দিয়ে অনেক কাজ করতে পারবে কিচেনের। আর হচ্ছে কিচেনের যেহেতু আমরা ট্রিক্সগুলি আমরা বলি, আমরা গৃহিণীরা আসলেই অনেক সৃজনশীল ক্ষমতার অধিকারী। আল্লাহ আমাদের এত সৃজনশীল ক্ষমতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, যার কারণে কিনা আমরা সব কিছু সুন্দরভাবে ঘরোয়াভাবে কিন্তু পরিপাটি করে রাখতে পারি। এই দেখো, এখন কিন্তু আমি এই মোজাটার মাধ্যমে সাবানগুলো কী করে দিচ্ছি। আর তুমি যদি হাতে করতে, তাহলে কিন্তু এই কাজটা করতে পারতে না, কারণ হাতে এই ছোটো ছোটো সাবানগুলি লাগতো না, আর কোনো কাজ হতো না। অনেকে আমরা কিন্তু অপচয় করে ফেলে দিই। তো অপচয় না করে কিভাবে এই সংসারের ছোটো ছোটো জিনিসগুলিকে কাজে লাগিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া যায়। যেমন কি, তুমি ধরো এটা দিয়ে কিন্তু তুমি অনেক দিন পর্যন্ত কাজ করতে পারবে। আমার পুরো একটা বক্স হয়েছে। আর এই যে স্টিলের জালির মধ্যে কিন্তু আমি একটা ওই যে শপিং ব্যাগ, কাপড়ের যে শপিং ব্যাগগুলি কিনতে আসে শপিংয়ের সাথে, আমি এগুলি ফেলে দিই না, আমি এটা কিচেনের কাজে ইউজ করে থাকি, আমি কিন্তু অনেকবারই তোমাদের বলি। তো এই যে আমি কিচেনের জন্য দেখো চুলাটাকে ভালো করে ঘষে নিচ্ছি, আর এখানে কিন্তু আমার কোনো আর সাবান এক্সট্রা দরকার হইলো না। দেন আমি কিন্তু এখানে আর কোনো কিছুই করতে লাগলাম না, যতই অনেক ধরনের অনেক কিছু ইউজ করা হয়, হারপিক দেয়, কেউ হচ্ছে তোমার ডিটারজেন্ট ইউজ করে, কিছুই কিন্তু লাগতেছে না বন্ধুরা। দেখো সময়ও বাঁচলো, প্লাস হচ্ছে তোমার কিন্তু টাকাটাও সেভ হলো, মানি সেভ টিপস অ্যান্ড ট্রিক্স যেটা বলতে পারি আমরা। এই দেখো, আমি 2 হাত দিয়ে 2টা দিয়ে ঘষতেছি, আর এভাবে কিন্তু স্টিলের যে জিনিসগুলি এই সাবান দিয়ে ঘষলে তারপরে আর কোনো কিছু দেওয়া লাগে না, বিশ্বাস করো, তাতে কিন্তু চুলা বলো, স্টিলের হাঁড়ি-পাতিল বলো, একদম চিকচাক হয়। আবার আরেকটা কথা হচ্ছে, এর সাথে যদি তুমি একটু কয়েলের যে ছাইগুলি থাকে, আমরা কিন্তু অনেকে কয়েল বাসায় জানাই, অনেকে গুড নাইট ইউজ করি, অনেকে স্প্রে ইউজ করি, লাল হিট যেটা হচ্ছে কালা হিট, অনেক কিছু থাকে। তো তুমি যদি ওই ক্ষেত্রে কয়েলের যে ছাইগুলি কিন্তু আমার আশেপাশে, এই দেখো কথা বলতে বলতে সাইড প্রসেসটা আমি দেখাচ্ছি, এটা যদি দিয়েও আমি ধুই, তাহলে কিন্তু হাঁড়ি-পাতিল অনেক বেশি ক্লিন আউট হয়। বিশ্বাস করবো না, আমি কিন্তু এভাবে করে থাকি। এটা কিন্তু আমার শাশুড়ি মা, আসলে কার থেকে কী শিখছি সেটা বলবো কি সবই আমি কি জানি আসছি না, সব আমি জানি নাই, আমি কিন্তু দেখে দেখে একজনের থেকে শিখি, আর শিক্ষার কোনো শেষ নাই। যে আমার শাশুড়ি মাকে দেখতাম যে ছাই আর হচ্ছে এইভাবে এইগুলিকে কয়েলের ছাইগুলি একসাথে অ্যাডজাস্ট করা, আমার শাশুড়ি মা তখন এই জালি সোবা আর এই পচা সাবানগুলি রাইখা দিত একসাথে, তো এই স্টিলের সোবাতে এইভাবেই করতো। কিন্তু আর কি এই মোজা দিয়ে আমি, এটা হচ্ছে আমার চেষ্টা যে আমি এভাবে করলে আর কি বেটার হয়। দেখো, আমি মোজাটা দিয়ে সাবানটা দিয়ে একটু ঘষে নিচ্ছি, যেহেতু অনেক দিন এটা নোংরা হয়ে গেছে, অনেক ডাস্ট আর হচ্ছে কয়েলের কিছু দাগ পড়ে গেছে মাঝখানে, দেখছো লাল একটা আভা, প্রত্যেকটা জায়গায় লাল লাল দাগ পড়ে গেছে, কয়েলের আগুনটা সরাসরি যেখানে লাগছে আর কি। তো এটাকে আমি ভালো করে ক্লিন আউট করে নিচ্ছি।
আমরা কতভাবে কত কিছু করতে পারি বিশ্বাস করো, যে তারপরে হচ্ছে অনেক কিছু ছিল মাথায়, কারণ অনেক এত আমার এক্সপিরিয়েন্সগুলি তোমাদের সাথে এক্সপ্লেন করলে দেখা যাবে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। প্লাস হচ্ছে আর আমাদের প্রত্যেকটা লাভের সময় খুবই মূল্যবান। আমরা দেখি যে একটা 8-10 মিনিটের ভিডিও হলেই আমরা একটু কি ভাবি যে 8 মিনিট 10 মিনিট, আর ওইখানে যদি আমি 15-20 মিনিটের ভিডিও দেই তাহলে তোমরা দেখা আর না দেখার মতো একটা ভাব নিয়ে আইসা পড়বা। কারণ মানে সবাই বিরক্ত হয়ে যায় এত বড় ভিডিও দিতে গেলে। কিন্তু সবার কমেন্টস করলে বলবো কি জানো, তোমরা একটা কথাই বলবা, না আপু অনেক বড় ভিডিও দাও, শর্ট ভিডিও দিও না, ছোট ভিডিও ভালো লাগে না, দেখতে দেখতে শেষ হয়ে যায়। কিন্তু দিলে পরে বোঝা যায়, কেউ আসে যায় তো তারা বোঝে না। আর যারা ওই যে বললাম না, যারা রিয়েল বা আছে তারা কিন্তু কখন এই কাজটা করেন, তারা ফুলটাই ওয়াচ করে। কারণ যে নিজের ভালো চিন্তা করলে পরের ভালোটা এমনি এমনি হয়ে যায়, বা পরের ভালোটা আমি সবসময় পরের ভালো চিন্তা করবো, তাহলে নিজের ভালোটা অলরেডি আইসা পড়বো, এটা সবসময় মনে রাখবা। যাই হোক, দেখো আমি কিন্তু এখন এই প্লেটটা ভালো করে একবার এত সুন্দর চিকচাক করে নিয়েছি আমি। আর এখন কয়েলটা আমি যেভাবে প্রসেস করে দিই, সামান্য একটা মানে একটু পানি দেই, আর এখানে একটা দেখো পাতলা কিন্তু একটা কাগজটাকে ভিজিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি এই কয়েলটা ইউজ করি দিয়ে দিব। আমি কেন বলতেছি এই কথা, কারণ একটু পানি দিয়ে রাখলে তোমরা এখন বলতে পারো কাগজটা কিন্তু ভিজাই দিছি, তো এখানে কোনো চান্স নেই আগুন লাগার। আর এই পানিটা আর কাগজটা কিন্তু একদম চুষে নিয়ে যাবে, আর বাতাস জোরে বাতাস ছাড়লেও কিন্তু ধুলা বা এই কয়েলের গুঁড়াগুলি উইরা ঘরেও নষ্ট হইতে পারে না। আর এই তো কয়েলের প্রসেসটা দেখাই দিলাম। আমি সবসময় এভাবে কয়েলগুলি রাখি, আর যাদের ঢাকনাওয়ালা আছে তারাও রাখতে পারে, বাট একটু পানি দিয়ে রাখলে আমি মনে করি বেটার হয়। আর আদা রসুন যখন রান্না করার সময় আমি কিভাবে ইউজ করি দেখো, যখন একটু তাড়াহুড়া থাকে আমি অ্যাপ্লাইটা করে রাখি। সকালে ঘুম থেকে উঠে কী করি, আগে মানে রান্নাবান্নার কাজের সাথে সাথে তরকারি কাটার পরপরই আমি এই কাজটা করি। আদা রসুন, যদি গরুর মাংস রান্না হয় তাহলে গরম মশলা সব কিছু এখানে অ্যাড করে রাখি, পানি দিলে পারো না দিলেও পারো, বাট যখন লিকুইডটা আমি করে রাখি তো একবারে কিন্তু এখানে দিয়ে আমি রান্নার কিছুক্ষণ আগে সব একসাথে দিয়ে দিই। এটাও কিন্তু একটু তাড়াতাড়ি কাজ করে। নেক্সট প্রসেস দেখো, আমি কিন্তু এই যে শ্যাম্পুর প্যাকেটগুলি ফেলে দেই না। কেন জানো, এই শ্যাম্পুর প্যাকেটগুলি জমিয়ে রাখি, কারণ আমার বর হচ্ছে অলস, আর সে কি করে শ্যাম্পুর নিচে অনেকাংশই রেখে দেয়। মানে অলস বললে চলবে না, সেও ভালো একটা মানুষ, শুধু শুধু ব্লেম দিয়ে তো লাভ নেই আমার এত ভালো একটা বরকে। তো এই যে শ্যাম্পুর প্যাকেট অনেক সময় ভুলা যায়, মানে নিচে অনেকাংশই শ্যাম্পু থাইকা যায়। তো এই শ্যাম্পুগুলি কাইটা আমি এই যে দেখো, আমি যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলি ছিল আমার ঘরে, আমি সবসময় কিন্তু এগুলি ধুই, কারণ এটাতে তেমন কিন্তু ফেনা হয় না বা তেমন কিন্তু মনে করো শ্যাম্পু থাকে না। তো এই ফুলের জন্য জাস্ট আমি মনে করি এতটুকুই শ্যাম্পু এনাফ, বা এর চেয়ে কম হলেও হয়ে যায়। আর আমি এইভাবেই তোমাদের ধুয়ে দেখাইতেছি। শ্যাম্পুর প্যাকেটে মোটামুটি চাইপা ধরলে বা টুথপেস্টের প্যাকেট থাকতে পারে, তারপর হচ্ছে তোমার সুনুর প্যাকেট থাকতে পারে, লোশন থাকতে পারে, এভাবে কিন্তু একটু সেভ করা নিয়ে আগাই নিলে, যেমন যে জিনিসটা তোমার 2 দিন যেত সেদিন হয়তো তোমার 5 দিন বা 1 সপ্তাহ। তারপর আমি তোমাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে শ্যাম্পুটার মধ্যে যে কতটুকু শ্যাম্পু থেকে যায়, অনেক সময় সে খেয়াল করে না বা বুঝে না, ভুলে যায়। যাই হোক, তারপর আমি এগুলি রেখে দিয়ে এভাবে কাজে লাগাই। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাকে ঘরোয়াভাবে দেখাই, তো তোমরা এটা অবশ্যই বিলিভ করবা, যেহেতু আমি আমার লাইফস্টাইল লিডিং যে প্রসেসগুলি নিজেরা নিজে অ্যাপ্লাই করে থাকি সেই প্রসেসগুলি তোমাকে দেখাচ্ছি। প্রত্যেকটা গৃহিণীর পার্সোনালি অনেক ধরনের প্রসেস আমরা অ্যাপ্লাই করি, যা কিনা আমরা প্রত্যেকটা ইউটিউবার খুব সহজভাবে নিজেরা বুঝিয়ে থাকি। আমার কাছে বিশ্বাস করে খুবই ভালো লাগে এই জিনিসগুলি, যে আমাদের প্রত্যেকটা জিনিস আমরা দেখাচ্ছি, আর মানে কাজের ধরনগুলি আমরা দেখিয়ে দিচ্ছি, কাজের ধরনের কাজ আর কিভাবে করলে কতটুকু সহজ হয়, সময় বাঁচে, টাকা বাঁচে। আসলে খুব ভালো লাগে আমার, এই জন্য কি আমি ইউটিউব প্ল্যাটফর্মকে এত বেশি ভালোবাসি আর প্রত্যেকটা মানুষকে এত ভালোবাসি। আর এই দেখো, এই যে আবার এই সাবান আর হচ্ছে ছাই দিয়ে আমি এই পাতিলের তলাটা একটু পরিষ্কার করে দেখাইতেছি যে কতটা নিট ক্লিন এবং পরিষ্কার হয়, বিশ্বাস করতে পারবা না। আর এই দেখো, আমি বেশি ঘষি নাই, আমার হাতে যেহেতু একটু প্রবলেম, শীত আসলে কিন্তু আমি সাবান বেশি ধরলে আমার হাতের ক্ষতি হয়, বা হাতের স্কিনে যে ত্বকটা আছে সেটা আর কি রাফ হয়ে যায় আর খুব যন্ত্রণা করে, যার কারণে আমার অলওয়েজ কিন্তু আমি এখানে দিয়ে রাখি তোমার হচ্ছে ভ্যাসলিন বা ক্রিম, লোশন, মানে কাজের আগে পরে দিতেই হয়, দিনের মধ্যে অনেকবার ইউজ করতে হয়। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো, অবশ্যই তোমরা কাজ শেষে বা শুরুতে যাদের আমার মতো স্কিন বা হাতের প্রবলেম আছে তারা কিন্তু এভাবে অবশ্যই লোশন আর ভ্যাসলিন বা গ্লিসারিন ইউজ করে রাখবা, তাহলে অনেকটা সফট আর অনেক আরাম পাবা। আর এই যে দেখো আইসক্রিমের কাঠি, আমি কিন্তু এগুলি ফেলে দিই না, কারণ অনেক আইসক্রিম খাওয়া হয়, বিশেষ করে আমার ছেলে আর বড় অনেক খায়, মাঝে মাঝে আমি খাই, যেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা, এখন এটা কমাই দিচ্ছি। তো এরকম আইসক্রিমের কাঠি জমায় জমায় আমি 1 মাস 2 মাস 3 মাস 6 মাস পরে একটা নতুন রূপ দিই, সেটা হচ্ছে এই যে দেখো একটা ডিওয়াই, আর এটা হচ্ছে এটা ঘরের একটা শেফ। তো এই ঘরটা কিছুদিন অনেক দিন আগেই বানাইছে, কিন্তু আমার বড় ছেলে ও নিজে সুন্দর করে তৈরি করে ওকে আমি দেখাই দিচ্ছি, একটু আঁকাবাঁকা হয়েছে, বাট কিন্তু চেষ্টা করলে আস্তে আস্তে হয়ে যাবে। তো তোমরাও কিন্তু ইচ্ছা করলে পারো, ওয়েটলেস জিনিস দিয়ে, যে অনেকে দেখায় প্লাস্টিকের দিয়ে বোতল দিয়ে অনেক কিছু তৈরি করে, আসলে কি চেষ্টা করলে সব কিছুই সম্ভব। ঘরোয়াভাবে সুন্দর করে সাজানো আসলে অনেক টাকা দরকার হয় না, হয়তো টুকিটাকি খরচ করে ঘরের জিনিস দিয়ে অনেক সুন্দর করে ঘরটাকে ডেকোরেট করা যায়।
এই দেখো এখন কিন্তু আমি এই যে এখন এই স্যাভলন দিয়ে আমি কি করি জানো, একটা বোতল স্যাভলন নর্মালি আমার 2 মাস যায়, তো আমি একটা স্যাভলনকে এরকম করে আধা আধা কইরা পানি দিয়ে পুরো ফুল আপ করে দেই। আর লোশনের বোতল, শ্যাম্পুর বোতল আমি এরকম করি, অর্ধেক অর্ধেক করি। কারণ কি হচ্ছে যে জিনিসটা আমার 2 দিন যাব সেটা আমি 1 সপ্তাহ বা 2 দিন, যেমন একটা এভাবে ফিল আপ করার পর আমার এই স্যাভলনের বোতল বা পানির বোতল যেটা শ্যাম্পুর বোতল যেটাই বলো, আমার নর্মালি 1 মাস চলে যাব। তো এটা এভাবে করতে পারেন। স্যাভলন কিন্তু অল্প একটু দিলে হয়, এভাবে খোলা রাখলে কি হয়, ঢালতে গেলে দেখা যায় বালতির মধ্যে একটুর জায়গায় 1 কাপের জায়গায় 2 কাপ পুরা যায়, কারণ এখানে তো ছিদ্রটা অনেক বড় থাকে। আর হচ্ছে তোমার ঘর মোছার ক্ষেত্রে আমি আর কাপড় ধোয়ার ক্ষেত্রে অনেক বেশি স্যাভলন ইউজ করি, যেহেতু ছোটো বেবি আছে। সো আমি এভাবে কাজ করে থাকি। তোমরা হয়তো ভাববে আমি একটু কিপটামি করতেছি, না, এটা হচ্ছে আমি আমার সেভ অনুযায়ী সংসার এবং সব কিছু চিন্তা ভাবনা করেই করি। যে যেভাবে না, আমি এটা খারাপ ভাববো না, খারাপ ভাবতেও পারো, বাট আমি মনে করি এটা আমার জন্য বেস্ট, তাই আমি এটাকে বেটার অপশন হিসেবে নিয়ে নিয়েছি। আর এই তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি কাজের অনেক কিছু দেখাই দিয়েছি। আমি জানি না সবাই এখন আমার সাথে আছো কি না, আমি জানি আমার লাভের ভিউয়ার্স সবাই এখন আমার সাথেই আছে। অবশ্যই লাইক দিয়ে আর আমাকে তোমাদের মূল্যবান কমেন্টগুলি অবশ্যই জানিয়ে দিবে যে কেমন হয়েছে আমার কাজের ধরনগুলি বা আমার এই ট্রিক্সগুলি তোমাদের কতটুকু ভালো লাগছে। আশা করি সবার অনেক কোনো না কোনো উপকারে আসবে। আলহামদুলিল্লাহ, আমি চাই আমার প্রত্যেকটা লাভ ইয়ার ভিউয়ার্সরা তাদের নিজের এইরকম ট্রিক্সগুলি সবার সাথে অ্যাপ্লাই করুক, সবাই যার যার মতো শিখে নিক। আর যার জানা থাকবে তার তো আলহামদুলিল্লাহ আর প্রয়োজন নেই, কিন্তু অনেক জানার মধ্যেও কিন্তু 10টার মধ্যে 11টা জানা একটা বের হয়েই যায় যে অজানা রয়ে গেছে। এই যে লোশনগুলি দেখো বের করে নিচ্ছি, অনেকখানি লোশন ছিল, এটা কিন্তু গত বছর শীতের, এটা রয়ে গেছে। তো ভাবলাম এটা আমি কিচেন যখন কাজ করব তখন এটা ইউজ করে অ্যাপ্লাই করে শেষ করে দিব ইনশাল্লাহ। আশা করি আমার এই 15টি কিচেন ট্রিক্স তোমাদের কাছে ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।